আমার সাফল্যের মূল কারণ আমি কখনো অজুহাত দিইনি আর কারো অজুহাতও নিইনি। এই কথাগুলো বলেছিলেন ফ্লোরেন্স নাইটিঙ্গেল, আধুনিক নার্সিংয়ের জননী। স্বাগতম স্মার্ট নার্স বিডিতে। আজ আমরা জানব সেই মহান নারীর গল্প। যখন নার্সিংকে সম্মানজনক পেশা মনে করা হতো না, তখনই তিনি নার্স হওয়ার সংকল্প করেন এবং ইতিহাস বদলে দেন। যিনি নার্সিং পেশাকে দিয়েছেন সম্মান, দিয়েছেন ভিত্তি। 12ই মে 1820 সালে ইতালির ফ্লোরেন্স শহরে জন্মগ্রহণ করেন ফ্লোরেন্স নাইটিঙ্গেল। ধনী ব্রিটিশ পরিবারে জন্ম হলেও তিনি বিলাসিতার জীবন না বেছে অসুস্থদের সেবা করার জন্য দৃঢ় সিদ্ধান্ত নেন। 1850-এর দশকে ক্রিমিয়ার যুদ্ধের সময় ফ্লোরেন্স যুদ্ধক্ষেত্রের হাসপাতালে যান। সেখানে তিনি দেখেন গন্ধে ভরা অপরিচ্ছন্ন অবস্থাপনায় পরিপূর্ণ পরিবেশ। তবে তিনি হার মানেননি। পরিষ্কার পরিচ্ছন্নতা, সুশৃঙ্খলতা ও সহানুভূতির মাধ্যমে তিনি মৃত্যুহার 42% থেকে কমিয়ে আনেন মাত্র 2%-এ। তিনি রাতেও বাতি হাতে রোগীদের খোঁজ নিতেন। এর জন্যই তাকে বলা হয় দ্য লেডি উইথ দ্য ল্যাম্প। 1860 সালে তিনি প্রতিষ্ঠা করেন নাইটিঙ্গেল স্কুল অফ নার্সিং, যা আধুনিক নার্সিং শিক্ষার প্রথম প্রতিষ্ঠান। ফ্লোরেন্স নাইটিঙ্গেল কেবল একজন নার্সই ছিলেন না, তিনি ছিলেন স্বাস্থ্যনীতি ও পরিসংখ্যানের পথ প্রদর্শক। তিনি ডেটা ও সংখ্যা ব্যবহার করে প্রমাণ করেছিলেন কিভাবে সঠিক সেবা জীবন বাঁচায়। তার কাজের ভিত্তিতে আজকে নার্সিং গড়ে উঠেছে। তার জন্মদিন 12ই মে আজ বিশ্বব্যাপী নার্স দিবস হিসেবে পালিত হয়। ফ্লোরেন্স নাইটিঙ্গেল সাহস, বুদ্ধিমত্তা ও মানবতা তাকে বিশ্বজোড়া এক অনুপ্রেরণায় পরিণত করেছে। তার জীবন আমাদের মনে করিয়ে দেয়, নার্সিং কেবল একটি চাকরি নয়, এটি একটি সেবা ও আদর্শের পথ। তার মতো সাহসী ও সহানুভূতিশীল নার্স হওয়ার অনুপ্রেরণা আমরা নিতে পারি। স্মার্ট নার্স বিডিতে এমন আরও নার্সিং বিষয়ক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর শেয়ার করুন।